তাছাড়া মেন প্রবলেম হচ্ছে কাস্টমার চিন্তা করতে পারে এটার ভিতরে স্ক্র্যাচ পড়বে কিনা। তো স্ক্র্যাচের এটা আমি দেখানোর জন্য আমি ফিজিক্যালি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চাবি দিয়ে। আপনারা ভাই কি করতেছেন? এটা তো নষ্ট হয়ে যাবে ভাই। না, কোনো কিছুই হবে না ভাই, এটা না সত্যি কোনো কিছু হবে না। আসলে গাইস অবিশ্বাস করার মতো। এটা হচ্ছে মাল্টি এয়ার ফ্লোটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। আপনার এখান দিয়ে বাতাসটা আসবে, এসে আপনার এখানে যে খাবার আছে খাবারকে ঠান্ডা করে এটা আবার মুভ করে এখান দিয়ে চলে যাবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের এই ফ্রিজটা সম্পর্কে আমরা জানবো এখন। আর এটা তো হচ্ছে একেবারে লেটেস্ট মডেল, তাই না? হ্যাঁ, এটা 2023 এর একদম লেটেস্ট ডাবল ডোর ফ্রিজ। আচ্ছা আচ্ছা গাইজ, এটা লুকিং অসাম। দেখেন এটা হচ্ছে আপনার লুকিং গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন। সামনে দাঁড়ালে আপনার ফুল স্ক্রিন দেখা যাচ্ছে, একেবারে ক্লিয়ার। তবে এটা ফিউচার সম্পর্কে আমাদেরকে বলবেন। এটা হচ্ছে 566 লিটার আমাদের ফ্রিজটি হচ্ছে ডাবল ডোর। জি। আর এখানে আমরা R600A গ্যাসটি ইউজ করা হয়েছে, যেখানে আপনার 100% কপার পাইপ আমরা ইউজ করেছি এখানে। আচ্ছা আচ্ছা। এটা যদি আউটলুকের দিক দিয়ে বলি, আপনি যদি এই গ্লাসটা দিকে দেখছেন, আমি তো এখনই দেখলাম আপনার এটা কোনো প্রবলেম হয় না, গ্লাসে টোকা লাগলো। তাছাড়া মেন প্রবলেম হচ্ছে কাস্টমার চিন্তা করতে পারে এটার ভিতরে স্ক্র্যাচ পড়বে কিনা। তো স্ক্র্যাচের এটা আমি দেখানোর জন্য আমি ফিজিক্যালি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চাবি দিয়ে। আপনারা ভাই কি করতেছেন? এটা তো নষ্ট হয়ে যাবে ভাই। না, কোনো কিছুই হবে না ভাই, এটা না সত্যি কোনো কিছু হবে না। এটা আসলেই দেখেন এখানে কোনো কিছু হয়নি, অবিশ্বাস করার মতো। এখানে হচ্ছে আমাদের ওয়াটার কুলার সিস্টেম দেওয়া হয়েছে, বা আপনি ওয়াটার ডিসপেন্সার যদি বলি এটা বলতে সুবিধা হবে। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার। আপনি যদি আমাদের ফ্রিজের এখানে লিকুইড জাতীয় কিছু দেন, কোক, মিরিন্ডা, ফান্টা বা পানি যদি দেন, সেক্ষেত্রে আপনি এখানে প্রেস করলেই আপনার পানি এখান দিয়ে চলে আসবে। আপনার প্রয়োজন হবে না পানি নতুন করে খুলে আগে পানি নেওয়ার জন্য। আর এটার চেম্বারটা হচ্ছে আমাদের 3.5 লিটার চেম্বার। আমরা এখানে 3.5 লিটার ইউজ করতে পারবো। এখানে 3.5 লিটার পানি বা যেটাই রাখি আমরা এখানে রিজার্ভ রাখতে পারবো। রিজার্ভ রাখতে পারবো আমরা। এখন যদি এই সাইডটা বলি, ভিতরের সাইড দিয়ে আপনার এটা হচ্ছে টোটালি নরমাল। জি জি, এটা পুরোটাই হচ্ছে নরমাল সাইজ। হ্যাঁ, নরমাল সাইজ। বিশাল স্পেস গাইস, দেখেন এটা দুইটা ড্রয়ার রয়েছে। হ্যাঁ, সেলফ কয়টা রয়েছে? সেলফ হচ্ছে আমাদের 4টা। এটা 4টা সেলফ থাকবে এখানে, আর দুইটা ড্রয়ার, বিশাল স্পেস। আচ্ছা ঠিক আছে, আমরা ডিপ সাইডটা একটু দেখি। এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ আপনার ডিপ। এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ ডিপ সাইড। এটা তো বিশাল স্পেস। এটাতে কয়টা সেলফ? এটাতে হচ্ছে 4টা সেলফ আপনার, আর হচ্ছে 2টা ড্রয়ার। আচ্ছা, 2টা ড্রয়ার, 4টা সেলফ। আর মাল্টি এয়ার ফ্লো ভাই, এটা কি? এটা হচ্ছে মাল্টি এয়ার ফ্লোটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। আপনার এখান দিয়ে বাতাসটা আসবে, এসে আপনার এখানে যে খাবার আছে খাবারকে ঠান্ডা করে এটা আবার মুভ করে এখান দিয়ে চলে যাবে। এই জন্য হচ্ছে মাল্টি এয়ার ফ্লো। এই সাইডটাও সেম হবে, আপনার এই সাইডটা দিয়েও সেম হবে। খুবই সুন্দর সিস্টেম। হ্যাঁ, তাছাড়া আমরা এখানে আপনার এলইডি লাইট ইউজ করা হয়েছে। এখানে টপ সাইডে একবারে এলইডি লাইট ইউজ করা, আপনার মালামাল দেখার সুবিধার্থে এখানে হচ্ছে এলইডি লাইট ইউজ করা, নিচে যেন আপনারা মালামালগুলো খুব সুন্দরভাবে দেখতে পারেন। আচ্ছা, এটা টেম্পারেচার কোন দিক থেকে আমরা কন্ট্রোল করব? এটা টেম্পারেচার আপনার হচ্ছে এখানে ডিসপ্লে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে। এটা কি টাচ সিস্টেম? এটা টাচ সিস্টেম। আপনি চাইলে এখানে লক আনলক একটা বাটন ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আপনারা যদি লক করে রাখেন সেক্ষেত্রে আপনার এখানে মুড যাই চেঞ্জ করেন না কেন, অথবা ফ্রিজ অথবা ফ্রিজারের যে সাইডে টেম্পারেচার চেঞ্জ করতে চান না কেন, আনলক না করা পর্যন্ত এটা চেঞ্জ করতে পারবে না। দ্যাট মিনস আপনার এটা ছোট বাচ্চারা যদি কখনো এটা প্রেসও করে কোনো লাভ হবে না ফ্রিজে। আচ্ছা আচ্ছা, যে পর্যন্ত আনলক করে আমাদের এটা কাজ করবে, তখন কাজ করতে হবে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো সিস্টেম। এটা আনলক করার সিস্টেমটা হচ্ছে জাস্ট আপনি 3 সেকেন্ড প্রেস করে রাখবেন, টাচ করে রাখবেন, আপনি এটা আনলক হয়ে যাবে। ওকে, খুবই ভালো সিস্টেম। আপনাদের কম্প্রেসার ওয়ারেন্টি কতদিন থাকছে? আমাদের কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছি আমরা, 4 বছর হচ্ছে পার্টস ওয়ারেন্টি দিচ্ছি আমরা। আর এই ফ্রিজটার ক্ষেত্রে আমাদের সকল ফ্রিজের ক্ষেত্রে আপনার হোম সার্ভিস সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। আমাদের টেকনিশিয়ান বাসায় গিয়ে আপনাকে এটা সার্ভিস করে দেবে ফ্রিজে। আচ্ছা, খুবই ভালো সিস্টেম। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই সার্ভিসটা পাবো? হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সার্ভিস পাবেন। আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলবেন? আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ভিশন এম্পোরিয়াম, দয়াগঞ্জ।
যেটা হচ্ছে আপনার দয়াগঞ্জ ইবনে সিনা হসপিটালের সাথে যে রেল ব্রিজ আছে, রেল ব্রিজের সাথেই হচ্ছে আমাদের শোরুম। আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা আমাদেরকে বলবেন বা কি অফার চলতেছে বর্তমানে? এটার প্রাইস হচ্ছে আমাদের 99,900 টাকা প্রাইস। এখান থেকে আপনার 31 আগস্ট 2023 সাল পর্যন্ত আমাদের 5% ডিসকাউন্ট চলতেছে। তাছাড়া বর্তমানে এটার সাথে আমরা ফুল ঝুরি একটা অফার দিচ্ছি সাথে, যেখানে আপনি 5 সেটের বাটি সেট ফ্রি পাবেন। ভিতরে 5টা বাটি থাকবে না, ফুল ঝুরি অফার। এইটা আপনার ফ্রিজটা ক্রয় করলে এইটার সাথে 5% ডিসকাউন্ট পাবেন, প্লাস হচ্ছে ফুল ঝুরি অফারটা এই বক্সটা পেয়ে যাবেন। সো গাইস, এই ফ্রিজের সকল ডিটেলস আপনাদেরকে আমরা সংক্ষেপে জানিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।